আসি, দেখি আর চলে যাই। চোখাচোখি হয় সে এক অসম্ভব মুগ্ধতায়। কেউ কারো চোখ থেকে চোখ সরাতেই চায় না। আসি, দেখি আর কাজে চলে যাই। চমক হয় ঠমক ঠামক। একদিন দেখে সে হাসল, সেদিন থেকেই দেখলেই সে হাসে। এখনো চোখ বুঝলেই সেই অবিকল হাসি দেখি। দুই ঠোঁটের মাঝে রাঙা পলাশের ঝিলিক, যেন ভ্যান গখের তুলির ভাষা টান। এর ওর খবরাখবর চালাচালি হয়, অথচ মনের দোতারায় কোনো বোল ফোটে না। এরপর অনেকগুলো দিন। একদিন এক মনোরম ফুল বৃষ্টির নরম সন্ধ্যার মুখে, সেদিন হাটে পাতলা লোকজন। আমি ফিরছি, আমার মতো আমার সাথে আমরা মামুলি কজন। হঠাৎ মুখোমুখি, চোখাচোখি, এক ফালি মন গলানো ভুবন মোহিনী হাসি, সে এক অসীম মুগ্ধতায়। এক এক সময় এমনও হয় প্রেমিকেরা বড় তাজ্জব, বড় বোকা বুনে যায়। কেউ কারোর মুখ থেকে কথা বেরোতেই চায় না। আজ কারোর কোনো তাড়াহুড়ো নেই, আজ সূর্যটা যেন একদম ডুবতেই চাইছে না। পল্লবী বলল, পলাশদা ভালো আছো? সেই প্রথম কথা, সেই প্রথম আলাপ, সেই প্রথম গণ্ডি ভাঙার ছক, একদম দাদা বলবি না। তারপর কত কথা, কত নাম ধাম, কত চাওয়া পাওয়া, হাঁটতে হাঁটতে কত গল্প। এক সাগর চোখে ওই শিমুল গাছটার পাশে, যেখানে দুটো পথ দুদিকে চলে গেছে। হাতের মধ্যে হাত রেখে বলেছিলে, তুমি হবে আমার চিরদিনের। মুখের উপর হ্যাঁ বা না কথা বলাটা যে কত দুরূহ, কতটা কঠিন, সেই মুহূর্ত থেকে বুঝেছিলাম। তারপর অনেকে অনেক কথার কথা দিয়ে চলে গেল। তারপর অনেকটা সময় একসাথে ঘর করা, ঘর বাঁধা, আর ঘর করার ৭০ বসন্তের পরও বসন্তের প্রথমা রূপবতীর মতো শেষ ট্রেনটা ছুটে চলেছে গন্তব্যে। শুধু কথা রেখেছে আমার জান, সে আমার পল্লবী।